হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সমীরাস ব্লগ। আর আমি সমীরা চলে এসেছি আরো একবার তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভীষণ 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 ভালো আছো। আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি আর ভীষণ বিন্দাস আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। নতুন বলবো না, এটা আমার পার্ট 1 করা হয়ে গেছিল। স্নিজিং চ্যালেঞ্জ, রিয়েল স্নিজিং চ্যালেঞ্জ করেছিলাম উইথ পেপারের সাথে। তো এখন আমার কাছে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট এসেছে, দিদি তুমি প্লিজ পার্ট 2 করো, স্নিজিং চ্যালেঞ্জের রিয়েল স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 2 করো। তো ভাবলাম চলো, আমার বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে তো আমাকে সেটা করতেই হবে। তো সেই কারণে নিয়ে চলে এলাম স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 2 উইথ কিছু দিয়ে তো করতে হবে না। এমনি এমনি কি স্নিজিং হবে? না হবে না, কারণ আমার সর্দি নেই। একদম নাক দেখে বোঝা যাচ্ছে, একদম নাক পুরো পরিষ্কার ঝা চকচকে। তো সেই কারণে নিয়ে চলে এসেছি উইথ গ্রাস। তো উইথ পেপার দিয়ে স্নিজিং পার্ট আমার হয়ে গেছিল। তো এবার আমি পার্ট 2টা করবো গ্রাস দিয়ে। তো সাথে নিয়ে নিয়েছি হ্যাঙ্কি। তো এটা দিয়ে এখন স্টার্ট করব। দেখি কটা করতে পারি, জানি না কটা করতে পারবো, তোমরা কাউন্ট করবে, ঠিক আছে? এখন কটা করতে পারবো না পারবো ঠিক আমি জানি না, সেটা যা হবে তোমরা কাউন্ট করবে, তোমরাই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো চলো আমি করে নেবো। আমি তোমরা রিকোয়েস্ট করেছো, আমি করে ফেলবো, বাট কাউন্ট করার দায়িত্ব কিন্তু তোমাদের। তো বেশি কথা বলবো না, তো চলো স্টার্ট করা যাক স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 2 উইথ গ্রাস। চলো দেখি কেমন হয়। দুটো আমি কাউন্ট করি, যাবে ঠিক আছে? চলো আমি কাউন্ট করি, তোমাদের সাথে ভুল হয়ে গেলে তোমরা কিন্তু আমাকে সেটা ধরিয়ে দেবে, দিদি কম বেশি হয়ে গেছে। দুটো হয়েছে, ঠিক আছে? তিনটে, চারটা, পাঁচটা, এটাতে ঢুকাই, সর্দি লেগে গেল, নাক থেকে পুরো জল পড়ছে, একদম নাক থেকে না চোখ থেকে। দেখো ছয়টা, ঠিকঠাক কাউন্ট করছি তো? পুরো রিয়েল স্নেজিং দিচ্ছি কিন্তু মজা লাগে, প্রচন্ড মজা লাগে হাঁচি দিতে, ভীষণ হাঁচি দিতে ভালো লাগে। সাতটা, ফ্যানটা বন্ধ করে রেখেছি তোমরা যাতে ভালো মতন ভাবে আমার স্নিজিং গুলো শুনতে পাও। তো আমি গরমে দেখো পুরোপুরি ঘেমে ঝোল হয়ে যাচ্ছে, জাস্ট ঝোল। সাতটা, আটটা, দুটো গ্রাস এনেছি, নয়টা,
গেল, হলো না হলো না হলো না হলো না, ক্যান্সেল ক্যান্সেল, 9টা 9টা 9টা। দশটা। বাবা সর্দি লেগে গেল তো। সর্দি যদি নাও হয়, এরকম করে যদি করা হয় তাহলে একদম সবাইকে এরকম ওভার অ্যাক্টিং, মানে অ্যাক্টিং করেও সর্দি আনা যাবে বলো তো। মানে সর্দি আমার নেই, বাট আমি অ্যাক্টিং করতে চাচ্ছি সর্দি হবে সর্দি হবে, তো এটা করেও অ্যাক্টিং করা যাবে, তাই না? তো 10টা কমপ্লিট। তো চলো হ্যাঁ 11 এই নাক আমার কোনো কাজ করে না। এই নাক কোনো কাজ করে না। আর একটা গ্রাস নিয়েছিলাম, এটা হচ্ছে গ্রিন গ্রাস, এটা হচ্ছে হোয়াইট গ্রাস, এটা হচ্ছে গ্রিন গ্রাস। গ্রিন গ্রাস চেষ্টা করি একটু। বারোটা মনে হয় না, 12টা কি 13টা। কটা হলো? 13টা কি 14টা? আমি ভুলে গেছি, হয়তো 13টাই। চোদ্দটা। পড়েই যায়। কটা দিলাম আমি কিন্তু কিছু গুনতে টুনতে পারছি না, আমি জানি না, তোমরা কিন্তু গুনছো। আমার মনে হয় 16টা মনে হয় হয়ে গেছে। তো বাস আর পারবো না, প্রচুর দিয়ে ফেলেছি, একদম সর্দি লেগে গেল পুরো। কয়টা দিয়েছি জানি না, ঠিক 14-15টা হয়তো হবে। তোমরা আমাকে কমেন্ট বক্সে একটু জানিও আমি কটা দিতে পেরেছি। তাই জন্য ফুল ওয়াচটা অবশ্যই করতে হবে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না।
তো হয়তো 13-14টার মতন হয়তো হবে। তো ফাইনালি শেষ আমার এই স্নিজিং চ্যালেঞ্জ। তো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর লাইক করতে কিন্তু প্লিজ ভুলবে না। আর চ্যানেলটা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশনটাকে অন করে দাও, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বেশি খোঁজাখুঁজি করার দরকার নেই, যখন যখন আমি ভিডিওগুলো আপলোড করবো তখন তোমরা দেখে নিতে পারবে চটপট। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করবো। ভীষণ মজা করলাম, ভীষণ এনজয় করলাম। স্নিজিং দিতে ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো তোমরাও ভীষণ এনজয় করেছো হয়তো। তো যাই হোক, আজকের মতন এইটুকুই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড টেক কেয়ার বন্ধুরা। বাই বাই। আবার আসবো নতুন কিছু নিয়ে। টাটা।